আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আর আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেটের একটি রিসর্টে আমার 3 দিনের ট্যুর। এই রিসর্টটির নাম শুকতারা নেচার রিট্রিট। শহর থেকে একদমই কাছে। সিএনজিতে করে আমরা রিসর্টে পৌঁছানোর পর এরকম চমৎকার একটা ছোট্ট লরি এলো আমাদেরকে রিসিভ করে ওপরে নিয়ে যাওয়ার জন্য। কারণ বেসিক্যালি রিসর্টটা একটা ছোট্ট পাহাড়ের উপরে। এটাকে পাহাড় না বলে টিলাও বলা যায়। দেখুন, বেশ মজার ছিল সেই রাইডটা। আমরা যতবারই নিচে নেমেছি, বা ছোট্ট এক বগির একটা ট্রেন আমরা ইউজ করেছি, তবে পাশেই পায়ে হাঁটার পথটাও আছে। আমরা এখন উপরে চলে এসেছি, যেখানে মেইনলি শুকতারা ন্যাচার রিট্রিটের রিসেপশন রিসেপশন প্লাস ডাইনিং। আমরা অনলাইনের মাধ্যমেই সমস্ত কিছু বুকিং করেছিলাম। এরপর আমরা আমাদের রুমে যাওয়ার জন্য একটু ওয়েট করতে হয়েছিল, কারণ আমরা একটু আর্লি আসলে পৌঁছে গিয়েছিলাম। তো আমরা এখন একটু বাইরে ঘুরে বেড়িয়ে দেখছি চারপাশটা শুধু সবুজ আর সবুজ। বৃষ্টি হওয়াতে গাছের পাতাগুলো একদম চকচক করছিল। শুনশান নীরবতা। আমার মেয়ে দুষ্টুমি করছে, সে খুবই মজা পেয়েছে, কারণ এত মানে ঘন বনের মতো প্লাস সুন্দর জায়গা, যেটা চারপাশ দিয়ে হেঁটে বেড়ানো যাচ্ছে। আবার এই রিসর্টের যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছিল সেটা হলো এই লাইব্রেরি। রিসেপশনের পাশেই ছিল এই লাইব্রেরিটা, যেখানে ভিজিটররা গিয়ে যে কোনো ধরনের বই পড়তে পারবেন, গান শুনতে পারবেন। বই পড়তে পড়তে আপনি যদি টায়ার্ড ফিল করেন, শুয়েও বই পড়তে পারবেন। আর এই যে দেখুন, চারপাশের দেয়ালটা কাঁচ দিয়ে ঘেরা। তো আমরা এখন একটু চারপাশটা ঘুরে দেখে এসে বসেছি ব্রেকফাস্ট করার জন্য। আমরা এখানে ব্রেকফাস্টের অর্ডার করেছিলাম। আমার এখন আসলে ঠিক মনে নেই কি দিয়েছিলাম, তবে এইটুকু মনে আছে প্রাইসটা অনেক হাই ছিল। জাস্ট ডাল, রুটি, ডিম আর চা বা কফি হবে। সেখানে আমার কাছে মনে হয়েছে প্রাইসটা অনেক হাই। কিন্তু আপনি যদি এই সৌন্দর্যের কথা মনে রাখেন, মাথায় রাখেন, তাহলে আপনার গায়ে লাগবে না, কোনো কিছুই গায়ে লাগবে না। আমার যেমন গায়ে লাগে নাই। আমি খুবই এনজয় করেছি সেই চারপাশের পরিবেশ। আর শুকতারা রিসর্টের ওরা যে মিউজিক গুলো প্লে করছিল, সেটাও অদ্ভুত সুন্দর ম্যাচ হয়ে গিয়েছিল। বাইরের সুন্দর পরিবেশ আর ভেতরকার চমৎকার গান, আর সেই সাথে পরিপাটি সময়টা আমার অনেক ভালো কেটেছিল। এখন আমরা যাচ্ছি আমাদের রুমে। এখানে আসলে 3 ক্যাটাগরির ভিলাগুলো পাওয়া যায় বা রুম পাওয়া যায়, যেটা হচ্ছে আপনার একটা হচ্ছে হিল সাইড ভিলা, আর একটা আছে ফরেস্ট সাইড ভিলা, এবং আর এক ক্যাটাগরি আছে পুল সাইড ভিলা। পুল সাইড ভিলাতে আপনি আপনার একটা রুম নিয়ে থাকতে পারবেন। তো আমরা আমাদের প্রথম দিনে ছিলাম ফরেস্ট সাইড ভিলাতে। সেখানে আমরা যাচ্ছি বেশ মানে পাহাড়ি পথ, কিন্তু যথেষ্ট সুন্দর করে রাস্তা তৈরি করা হয়েছে যেন ইজিলি যাওয়া যায়। তারপরেও একটু দেখে শুনেই হাঁটা ভালো। ভিউয়ার্স, জানেন যে আমার চ্যানেলটা যেহেতু নতুন, আসলে আমার একটা মোবাইল ফোন ছাড়া আর তেমন কিছুই নাই। একটা স্ট্যান্ড দরকার, সেটা আমি কিনবো আর কি। যাই হোক, তো আমার যেহেতু আমি হেঁটে হেঁটে হাতে ধরে ভিডিওগুলো করেছিলাম, তো একটু নড়ে গেছে বা কেঁপে গেছে। তো আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই যে আমরা হেঁটে হেঁটে আমাদের ফরেস্ট সাইড ভিলা রুমে যাচ্ছি। তো এখানে একটা ছোট্ট মিনি চিড়িয়াখানার মতোও আছে, যেখানে কিছু বার্ডস আছে, একটা বোধহয় হরিণও দেখেছিলাম, আর কিছু র্যাবিটস। তো এখনও আসলে রিসোর্টটা আন্ডার কনস্ট্রাকশনেই আছে। কিছু কিছু জায়গায় ওনারা এখনও কাজ কমপ্লিট করেননি। মনে হচ্ছে ইচ্ছা করেই সময় নিয়েই করছেন, প্ল্যান করে। চারপাশে অনেক আর্টিস্টিক জিনিসপত্র আপনাদের চোখে পড়বে। সব জায়গাতেই শিল্পের ছোঁয়া আমি খুঁজে পেয়েছি। তো এই রিসর্টের যিনি মালিক হচ্ছেন ওনারা হাজব্যান্ড ওয়াইফ, দুজন মিলেই অ্যাকচুয়ালি এই রিসর্টটা সাজান, প্ল্যান করেন। আমরা যতটুকু জানতে পেরেছি আর কি ওনাদের কেয়ারটেকারের কাছ থেকে। এবং ওনারা প্রায়ই এখানে এসে টেক কেয়ারও করেন, মানে নিজেরা সময় দেন। প্রত্যেক সপ্তাহেই ওনারা আসেন, কেউ না কেউ, হয় হাজব্যান্ড আসেন না হলে ওয়াইফ আসেন। তো এখানে ওনাদের একটা প্ল্যান আছে, মোস্ট প্রবাবলি ওখানে ওনারা মাছ হয়তো ইন ফিউচারে এখানে ছাড়বেন, কিন্তু এখন এটা নোংরা অপরিচ্ছন্ন অবস্থাতেই পড়ে আছে এই জায়গাটা। আর আসলে অনেক গাছ তো, শুকনো ঝরা পাতা থাকবে, এরা হয়তো চাইলেও ওইভাবে ওরা মেনটেন করতে পারে না। তারপরে আমার কাছে মনে হয়েছে যেহেতু একটা অ্যাকুয়ারিয়াম করার প্ল্যান, সেহেতু এটা আর একটু ক্লিন হলে ভালো হতো, আরও ক্লিন রাখা উচিত ছিল, বা অন্য কোনো প্ল্যান মানে কমপ্লিট করা উচিত আর কি প্ল্যানটা, ওনারা যেটাই করতে চান। এনিওয়েজ, তো এখন আমি আমার রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করব। যে রুমটা আমরা ফরেস্ট সাইড ভিলাতে নিয়েছিলাম, এটা পার নাইট রেন্ট ছিল 7,500 টাকা। তো এই যে বেশ সুন্দর আলো আঁধারি, একটু ডিফারেন্ট স্টাইলে তৈরি করা আসলে। দেখুন চারপাশটা কতটা ঝকঝক করছে। আর এই সাইডটাতেই পুল সাইড ভিলাগুলো আছে। ভিলাগুলো না, অ্যাকচুয়ালি একটাই, কিন্তু সেখানে অনেকগুলো রুম। পুল সাইড এই ভিলাতে রুম নিলে আপনাকে দিতে হবে পার নাইট 11,500 টাকা, বা সাড়ে 10,000। সুইমিং শেষ করে আমরা আবার রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে এখন আমরা লাঞ্চ করতে এসেছি। লাঞ্চ করার পর আমরা একটু ঘুরতে বের হব। তো আমরা লাঞ্চের অর্ডার করে এখন আমরা একটু ওয়েট করছি। আর আরও একবার আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর, একদম কাব্যিক পরিবেশ। আমার মনে হয়েছে আমি নিজেও একটা এরকম পাহাড় কিনে ফেলি, পাহাড় কিনে একটা ঘর বানিয়ে সেখানেই থাকি, আর আমি আমার লেখালেখিটা কন্টিনিউ করি। তো আমাদের আসলে সবারই নেচারের কাছে একটু যাওয়া উচিত। নিজেদের মননশীলতা, নিজেদের পরিশুদ্ধতা বা আত্মিক উন্নয়নের জন্য হলেও আমি মনে করি নেচারের কাছে যেয়ে নেচার থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত। কি শান্ত স্নিগ্ধ তার রূপ, অদ্ভুত সুন্দর। লাঞ্চ শেষে আমরা বের হয়ে পড়েছি। এখানে অনেক ঝুলন্ত ঝুরি গাছ আছে, যেগুলো খুবই চমৎকার, খুব সুন্দর। অনেক গাছ আমি দেখেছি যেটা আসলে আমি অন্য কোনো নার্সারি বা অন্য কোনো জায়গায় আমার ঠিক চোখে পড়ে নাই। যদিও আমি যে অনেক রিসর্টে ঘুরে বেরিয়েছি এমন না, তারপরেও দু এক জায়গায় যে কয়েকটা জায়গায় গিয়েছি, তার মধ্যে এই রিসর্টটা যেহেতু এখানে একদমই একটু বন সাইডে, গাছগাছালির অরণ্য আছে, সেহেতু ডিফারেন্ট কাইন্ডের গাছ আমার চোখে পড়েছে। আর
ওনার রিসর্টের যারা ওনার তারা আমি আগেই বলেছি খুব আর্টিস্টিক মাইন্ডের, এবং ওনাদের চয়েস ভালো, কালেকশনও ভালো। তো আমরা এখন এই পথ ধরে হেঁটে বেড়াতে যাচ্ছি। এখানে আমি আপনাদেরকে একটা চমৎকার জিনিস দেখাবো যেটা আমার খুবই ভালো লেগেছে। তবে মনে হয়েছে যে যদি সেতুটা আর একটু বড় করা হতো আরও বেশি ভালো লাগতো। এখানে একটা ঝুলন্ত সেতু আছে যেটা পার হতে হবে আমাদের। সেখানে যাওয়ার আগেই আমরা কিছু জায়গায় কয়েকটা দোলনা পেলাম, আর আমার মেয়ে তো দোলনা পেয়ে বসে পড়লো, সেই সাথে আমিও। দোলনাগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাটাগরির দোলনাগুলো দেখতে পেলাম এবং আমরা দোল খাওয়া শুরু করে দিলাম। তো ভালো লেগেছে, এই অ্যাডিশনটা আমার অনেক পছন্দ হয়েছে। দোলনা আমার অনেক ভালো লাগে। তো আপনারা যদি কখনো এই রিসর্টে যান, আপনারাও এরকম আমার মতো দোল খেতে পারবেন। তো দেখুন কি সবুজ আর কি তার রং। অনেক ধরনের ফুলও ছিল, ফুলগুলোও আমার খুব ভালো লেগেছিল। কিন্তু আসলে আমি যে কোনো দিন এরকম একটা ব্লগ করব সেটা মাথায় ছিল না, তাহলে আমি সেই ফুলের ভিডিওও করে নিয়ে আসতাম। তো আমরা এখন যাচ্ছি, এখানে আর একটা প্লেস আছে যেটা বারবিকিউ প্লেস। রাতের বেলা এখানে বারবিকিউ করা যায়। তো সেই জায়গাটাও আমার খুব ভালো লেগেছিল। পুরো পাহাড়ের চারপাশটা খুব সুন্দর করে এই জায়গাটায় দেখা যায়। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। একবার আপনাদেরকে দেখাই যে চারপাশের পরিবেশটা কেমন, চারপাশটা কত সুন্দর, কত সবুজ। আল্লাহ খুব সুন্দর করেই আসলে সব কিছু তৈরি করে দিয়েছেন আমাদের জন্য। এই যে বারবিকিউ প্লেসটা, আর ওই পাশের রুমটাতেও আমরা ছিলাম, যেটার একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের দিয়েছি। Okay, then we will exchange our flowers, no problem. Wow. আমি আমার মেয়েকে খুশি করানোর জন্য ওর সাথে একটু খেলা করছি, এটা তার আবদার ছিল। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, খুবই হালকা, মানে গায়ে না পড়ার মতোই। এবার বাজাও, আমি পারবো না, আমি হারিয়ে যাচ্ছে না। আবার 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 করে এবার অনেক চলে। আবার প্লিজ আবার। Too tough. ইয়েস, আমি উইশ করছি একটা। সাউন্ডটা মনে হচ্ছে উইশ বেল, এটা মনে হচ্ছে উইশ বেল। Really? হ্যাঁ, আমি উইশ করছি না, আমাদের রুমটা এখানে হয়। That's good wish. Wow, a pink color flower, mommy. Look at there. হ্যাঁ, আমি অনেক আগেই গেছি। এখন আমরা যাব সেই পুলটা যেটার কথা একটু আগে আমি আপনাদেরকে বলেছিলাম। এই যে দেখুন, এটা রশি দিয়ে বানানো, কিন্তু আমি জানি যে অনেক জায়গায় এটা আসলে লতানো গাছ দিয়ে বানানো হয়। তো মনে হয় সেই থিমটা মাথায় রেখেই এটা বানানো হয়েছে, কিন্তু আমাদের এখানে এটা রশি দিয়ে বানানো, আর তার নিচে কাঠ দিয়ে সিঁড়ির মতো করা হয়েছে পা ফেলানোর জন্য। আমার প্রথমে খুবই ভয় লাগছিল, মনে হচ্ছিল আমি পড়ে যাব। ফাইনালি আমার কিছুই হয়নি, মানে আমি এনজয় করেছি। আর তখন আমার মনে হয়েছে যে এইটা ঝুলন্ত সেতুটা যদি এত ছোট না হয়ে আর একটু বড় হতো, এটা ডাবল হতো, আর একটু বেশি সময় আমি হাঁটতে পারতাম,
দেখো তাহলে এটা বেশি ভালো হতো, বাট ইট ওয়াজ নট ব্যাড। নিউ এক্সপিরিয়েন্স, নিউ ফিলিং, আই লাইক ইট। এখন আমার পালা। আমার হাজব্যান্ড খুব ওরিড, ও ভেবেছে আমি হয়তো পড়ে যাব, কিন্তু আমি বা আমরা কেউই পড়ি নাই। তবে আমাদের জন্য যেটা অ্যালার্মিং ছিল, যেহেতু ওয়েদারটা রেইনি ছিল, এগুলো সবই আসলে পিচ্ছিল, সেই জন্য আমরা একটু কেয়ারফুলি হেঁটেছি, কেয়ারফুলি পা ফেলেছি, যেন অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা আমাদের সাথে না ঘটে। তো দেখুন এই পাশটাও খুব সুন্দর, অনেক গাছ, অনেক ভালো লাগার মতো জায়গা, রিফ্রেশিংয়ের জন্য বেস্ট বেস্ট প্লেস। আর যেহেতু আমি এই ভিডিওগুলো আসলে আমি আমার নিজের জন্য করেছিলাম, ব্লগিং করার জন্য কখনোই করি নাই, সেজন্য জাস্ট ইচ্ছা মতো আমার যখন যেটা ভালো লেগেছিল আমি ক্যাপচার করেছিলাম। কিন্তু সবুজটা আমার অনেক মন কেড়েছে, খুবই সুন্দর কালার। মানে আপনি যদি ছবি আঁকতে পারেন, আপনার শিল্পী হয়ে যেতে মন চাইবে। আমি যেহেতু দু একটা লাইন লিখতে পারি বা লেখার ইচ্ছা আছে, আমার কবি হয়ে যেতে মন চেয়েছিল। এখন বাবা মেয়ে দোলনায় বসে দোল খাচ্ছে। অনেকগুলো দোলনা আমি পেয়েছি, আমি কাউন্ট করি নাই, বাট যখন যেখানে গিয়েছি কোনায় কোনায় আমি আমার দোলনা চোখে পড়েছে, এটা ভালো লেগেছিল। আরেকটা জিনিস ভালো লেগেছে, যেটা হচ্ছে ওনারা লাইটিং সিস্টেমটা অনেক রেখেছেন, বিভিন্ন গাছ বা কর্নারে কর্নারে লাইটটা রেখেছেন। রাতের ভিউটাও আমার মনে হয় আমি আপনাদেরকে দেখাতে পারবো। এই যে এখানে সুইমিং পুলের পাশেই, যেটা আমি আরও কিছুক্ষণ আগে আমার ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন, আমার মেয়ে যখন সুইমিং করছিল। মানুষজন খুব কম আসে এখানে, আমার কাছে মনে হয়েছে, হয়তো সিজনের জন্য বা হয়তো ইউজুয়ালি কম আসে, বা সেই দিন হয়তো কম ছিল, কিন্তু আমার কম লোকজনও ভালো লেগেছিল। আর এখানে আসলে আমি যেটা ফিল করলাম, সবাই এক রাতের জন্যই আসে, কিন্তু আমরা আমরা যেহেতু একটু বেশি সময় ধরে এনজয় করতে পছন্দ করি সব কিছু, আমরা এখানে 2 রাত ছিলাম। 2 রাত 3 দিনের ট্যুর ছিল এটা আমাদের। তো যাই হোক, এখন আমরা আরও একটু ঘুরতে যাব। এটা পুল সাইড ভিলাটা ইনকমপ্লিট, নিচতলাটায় কাজ হচ্ছে, আই হোপ ওটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, যেটা ওই পাশের যে সেই ছোট্ট ট্রেনটার রাস্তা, আর এই পাশটা হাঁটার রাস্তা, সেটাতে আমরা এখন হেঁটে যাচ্ছি। কিন্তু আমার একটু কষ্টই হয়েছে, আমরা একবার উঠেছি আর একবার নেমে দেখেছি কেমন লাগে। আপনি উঠতে পারবেন, নামতেও পারবেন, কিন্তু একটু সময় নিয়ে নামলে আমার কাছে মনে হবে শরীরের উপরে কোনো প্রেশার পড়বে না। তো যেহেতু বৃষ্টি ছিল, আমরা ছাতা নিয়েছি। এই ছাতাগুলো রিসোর্ট থেকেই আমাদেরকে দেওয়া হয়েছিল ঘুরে বেড়ানোর জন্য। আমরা প্রত্যেকবারই ছাতা নিয়েছি এবং ব্যাক করেছি। ওখানে একটা স্পট আছে যেখানে রাখা যায়, সেখানে আমরা রেখে দিয়েছি। তো আমরা এখন আর একটু ঘুরতে বের হলাম। এটা এতক্ষণ আমরা ঘুরেছি পাহাড়ের ওপরটায়, এখন আমরা পাহাড় ঠিক আসলে বলা ঠিক হচ্ছে বলে মনে হচ্ছে না, কারণ এটা আসলে টিলা। এখন আমরা নিচেরটা ঘুরে দেখতে এসেছি। এখানে ছোট চায়ের বাগান আছে। রিসর্টের বাইরে যাচ্ছি। বিকেলবেলা আমরা একটু আসলে মার্কেটগুলো ঘুরে বেড়ালাম, একটু মাজারের সাইডটায় গেলাম, এই ছোটোখাটো জিনিসপত্র দেখলাম, কিনলাম, এই আর কি। এই সাইডটার এই রাস্তাটা আমার একটু কাঁচা এখনও। এখানে আমার কাছে মনে হয়েছে পিচ ঢালা রাস্তা হলে বেটার হতো, কারণ যেহেতু বৃষ্টির সময় ছিল,
হালকা বৃষ্টি হচ্ছিল, কাদার রাস্তা হয়ে গিয়েছিল, মাটি থাকাতে রাস্তাটা কাদাময় হয়ে গেছিলো। আর ইউজুয়ালি এখানে সবাই তো গাড়ি করেই আসে, আমরাই মনে হয় পায়ে হেঁটে এসেছিলাম বা পায়ে হেঁটে এখন যাচ্ছি। এই যে দেখুন, গাড়ি নিয়েই সবাই আসছে। খুব সুন্দর বাতাস। এটা আমার নাস্তা। এটা ছিল পরের দিনের সকালবেলা, আমরা ব্রেকফাস্ট করতে এসেছি, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর আমি ইচ্ছা করেই আপনাদের একটু গানটা শুনিয়ে দিলাম যে ওরা আসলে কী ধরনের গান ওখানে প্লে করছিল, যেটা চারপাশের পরিবেশের সাথে খুব মানিয়ে যাচ্ছিল। আই লাইক ইট। এই পাশটা হচ্ছে আমাদের হিল সাইড ভিলার রুম থেকে নেওয়া, যেটা আমি আমার একটা শর্ট ভিডিওতে আপনাদের সাথে আরও 2 দিন আগেই শেয়ার করেছি। আর আমি এটাও বলেছিলাম যে নেক্সটে আমি এই ট্যুরের ফুল ভিডিওটা আপনাদের সাথে আবারও শেয়ার করব। তো কেউ চাইলে আমার সেই ক্লিপটাও দেখতে পারেন। তো এইটা হচ্ছে হিল সাইড ভিলার থেকে নেওয়া। দেখুন, আমরা ছিলাম অ্যাকচুয়ালি 3 তলার একটা রুমে। তো যেহেতু হিল সাইড, যেহেতু হিলের উপরেই তৈরি করা, একটু অন্যরকম ফ্লেভার। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, এদিকে দেখো, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নীরবে কোনো শাসন, পাখি হই উড়বো, ফুল হই ফুটবো, পাতায় পাতায় রঙিন হেসে রুশিতে মেলাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। হয়েছে হয়েছে। এখানে আমার ভিডিওটা আসলে একটু এলোমেলো হয়ে গেল আমার মনে হচ্ছে, কারণ এই অংশটা আসলে আমাদের আগের রাতের, যেটা কিনা ছিল ফরেস্ট সাইড ভিলার রুমের। দেখুন, তারপরেও আমি এটা আর এডিট করলাম না, কারণ লাইটিংটা আপনাদেরকে দেখানোর জন্য। একদম আলো আঁধারির পরিবেশ ছিল। পর্দা সরালেই আপনি আবার ফরেস্ট সাইডও দেখতে পাবেন। বেশ চমৎকার। নিজেকে নিজের মধ্যে রাখার জন্য, যত্ন নেওয়ার জন্য, নিজেকে লালন করার জন্য নিজের মধ্যে এরকম একটা পরিবেশ আসলে সব মানুষের খুব দরকার মাঝে মাঝে জীবনে। আমার মেয়ে গল্প করছিল। এটা আমরা ডিনার করতে যাচ্ছিলাম, তো সেই ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। আমরা ডিনার করেছিলাম হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, আর বিফ ছিল, আর ডিম ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এই কয়েকটা আইটেম মনে হয় ছিল, আমি আসলে ঠিক মনে নাই।
তবে পরিমাণে যথেষ্ট ছিল। এটা হলো আমাদের হিল সাইড ভিলার রাতের ভিউ। আমার মেয়ে তার বাবার সাথে লুকোচুরি খেলছে, আর আমি চুপি চুপি। এটা হচ্ছে রাতের শুকতারা। এখানে অনেক ছোট ছোট আইটেম আছে, যেমন আমার ভালো লেগেছে দুটো ব্যাঙ শুয়ে আছে। ডিনারের পর নিচতলায়, ওদের রিসেপশনের নিচতলায় একটা প্লে গ্রাউন্ড আছে। তো সেখানে বাবা মেয়ে খেলছে, আর অনেকগুলো আইটেম আছে। আমি আমার ভিডিও বড় হয়ে যাবে দেখে সেগুলো আর সব আপনাদের সাথে শেয়ার করছি না। আশা করি আপনারা নিজে গিয়েই সেখানে খেলে আসবেন, দেখে আসবেন, এনজয় করে আসবেন। তো আমরা একটু সময় কাটিয়ে আবার রুমে চলে গিয়েছিলাম। তো ভোরবেলাটায় আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আজকে এটা আমাদের শেষ দিন। আমরা 2 রাত ছিলাম। এটা হিল সাইড ভিলাজে আমাদের পার নাইট দিতে হয়েছিল 9,500 টাকা। যে রুমটা আপনাদেরকে আমি দেখিয়েছি আগে। তো দেখুন কি সুন্দর মেঘ, যদিও বৃষ্টি থাকার কারণে মেঘটা আসলে ওইভাবে আমি দেখতে পারিনি। তারপরেও আমার মেঘ ভালোবাসি, তো যতটুকু দেখি তাতেই হ্যাপি হয়ে যাই। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ব্রেকফাস্টের পরে আবার একটু নিচে যাচ্ছি। রিসর্টের পাশেই আর একটা জায়গা আছে ডান সাইডে, যেটা নামার সময় ডান সাইডে, ওঠার সময় বাম সাইডে। ওখানে একটা বাগান বাড়ির মতো আছে, যেটা কিনা আমি যতটুকু জানতে পেরেছি এই রিসর্ট মালিকের ছোট ভাইয়ের জায়গা। তো আমরা ওনার বাড়িটা একটু ঘুরতে যাচ্ছি। ওনার বাড়ির পাশে এরকম একটা সুন্দর বাগান আছে, ছোট একটা নৌকাও সেখানে আছে। তো নৌকাটা নিয়ে আমরা ঘুরে বেড়াতে পারিনি। ওনারা বলেছিল পরিষ্কার করে দিবে, কিন্তু সময় লাগবে দেখে আমরা আর সে ঝামেলাতে যাইনি। জাস্ট আমরা নৌকার উপরে বসে কয়েকটা ছবি তুলেছিলাম। আমরা সব করে আসবো। আপনার কেমন লেগেছে? দাও, অসুবিধা নেই। অনেক জোরে জোরে দেওয়া যায়। ওখান থেকে ঘুরে এসে আমার মেয়ে আবারও সুইমিংয়ে নেমে পড়েছে। বল দিয়ে খেলতেই সে পছন্দ করে বেশি পানিতে। তো এবার আমরা আবার রুমে চলে এসেছি, আমাদের হিল সাইড ভিলার রুমে চলে এসেছি। এখনকার আকাশটা আবার একটু অন্যরকম, আর ওই যে দেখা যাচ্ছে একটু লাল শেড, ওটাই ছিল আসলে রিসেপশন প্লাস ডাইনিং। ওই জায়গাতেই আমরা ডিনার করেছি, লাঞ্চ করেছি, ব্রেকফাস্ট করেছি। আর এই পাশেও আমাদের আরেকটা রুম আছে, ওটা দোতলায়, আমরা ছিলাম 3 তলায়। আজকে আমরা এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে আমাদের, আমরা চলে যাব। যাওয়ার আগে আপনাদেরকে বাই দিয়ে দিচ্ছি। আমার মেয়ের খুব মন খারাপ, সেখানে আরও স্টে করতে চায়, কিন্তু আসলে এ ধরনের একটা রিসর্টে মানুষ 2 দিন 3 দিন আমার কাছে মনে হয় মানুষ যে কোনো কারোর জন্যই এনাফ টাইম। 3 দিনে আমরা যথেষ্ট এনজয় করেছি, অনেক আনন্দ করেছি, অনেক মজা পেয়েছি, ভালো লেগেছে। এই যে সেই আমাদের প্লেসটা, যেখানে আমরা বসে চা খেয়েছি, কফি খেয়েছি, গল্প করেছি, টিভিও দেখেছিলাম, ভালো লেগেছিল।
রিসর্ট থেকে বের হয়ে আসার সময় আমরা আসলে লাঞ্চ করেছিলাম পানসি হোটেলে, তারপর এই যে মিষ্টি পান খেয়েছিলাম। আপনাদের জন্য ভিডিওটা তো আর করতে পারিনি, কিন্তু ছবি তোলা ছিল, সেগুলোই দিয়ে দিলাম যেন আপনারা বুঝতে পারেন। তো আমাদের শুক্তারা রিসর্টে বেশ ভালো সময় কেটেছিল, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার আনাড়ি হাতে করা ভিডিও। তো সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভুল ত্রুটিগুলো, কিভাবে আমি আমার ভিডিওগুলোকে আরও সুন্দর করতে পারি আপনাদের ভালো লাগার জন্য। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।